আরে সব মোম তো গলে গেছে, এখনই এগুলোকে একত্রিত করে দ্রুত একটা মোমবাতি বানিয়ে ফেলতে হবে। যে কোনো সময় কাস্টমার চলে আসতে পারে। অনেকক্ষণ ধরে কাজ করতেছি, এখন একটু কিছু খেয়ে নেওয়া যাক, পরে আবার কাস্টমার চলে আসলে খাওয়ার টাইম পাবো না। তুমি খাবার টাবার কিছু 5 টাকা নিয়ে আমার কিছু খাবার খেতে নিও। তোর সামনে সবকিছু রাখা আছে, ওইখান থেকে পছন্দ অনুযায়ী ভালো খাবার নিয়ে নে। কাছে এখান থেকে মিষ্টি চকলেট নিয়ে যাচ্ছি, খেতে অনেক ভালো। তোমরা সবাই ভিডিওতে একটু করে লাইক করে দিও, আর 1+1 = কত হয় সেটি কমেন্টে জানাতে ভুলবে না।